আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভাই, একটু কথাটা আমার মনোযোগ সহকারে শুনবেন। আমার এই যে পাখিগুলোর বয়স আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ 22 দিন। হ্যাঁ, আজকে বয়স হচ্ছে 22 দিন। আপনি যদি পাখি কিনতে যান, পরিচিত মানুষ ছাড়া আপনি পাখি কিনবেন না। আপনার যদি পরিচিত মানুষ থাকে তাহলে তার কাছ থেকে পাখিগুলো কিনবেন, কারণ কেনে না